হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো অ্যাপেলের ডোনাট খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার এই নতুন রেসিপিটা একবার ট্রাই করবেন। আজকে যে নতুন রেসিপিটা তৈরি করে দেখাবো এটা আগে কখনো দেখেননি, সম্পূর্ণ নতুন একটা রেসিপি অ্যাপেল ডোনাট। রেসিপি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। সামান্য কিছু উপকরণ দিয়ে এই অ্যাপেল ডোনাট তৈরি করে নিতে পারবেন। ভীষণ মজার জুসি এই অ্যাপেল ডোনাট বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় ঝটপট তৈরি করে নেওয়া যাবে। এই অ্যাপেল ডোনাট তৈরির জন্য লাগবে প্রয়োজন মতো কিছু অ্যাপেল। আমি এখানে মিডিয়াম সাইজের 4টি অ্যাপেল নিয়েছি। অ্যাপেল ডোনাট জুসি করার জন্য আপেলগুলো 3 থেকে 4 ঘন্টা আগে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই আপেলগুলো একটা নাইফ দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। এই কাজটা আপনারা বটি দিয়েও করতে পারবেন। আপেলের রাউন্ডের সাইজটা খুব বেশি মোটা বা পাতলা হবে না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে এই আপেলগুলো আমি কেটে নিচ্ছি। এখন আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের নজল নিয়েছি, আর এই নজলটা দিয়েই ডোনাটের শেপটা করে নিচ্ছি। অবশিষ্ট মাঝখানের আপেলগুলো থাকবে, সেগুলোকে আবার ছোট সাইজের নজল দিয়ে মাঝখানটা কেটে নিতে পারেন, কোনো কিছুই ফেলানো যাবে না। নজল দিয়ে আপেলের মাঝখানে ডোনাটের শেপগুলো দেওয়া শেষ। এরপর একটা বাটিতে 1 কাপ ময়দা ছাঁকনিতে চেলে নিচ্ছি। শুকনো এই ময়দার মধ্যে 1 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ চিনি, তবে চিনিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সামান্য লবণ, 1 কাপ হালকা গরম দুধ দিয়ে দিচ্ছি, এটা স্বাদের জন্য। আপনারা চাইলে পানি ব্যবহার করতে পারবেন, কিন্তু অবশ্যই পানিটা হালকা গরম হতে হবে। দুধটা অল্প অল্প করে ঢালার পর সবশেষে একটি ডিম দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আমি যেভাবে দেখিয়েছি উপকরণের পরিমাপটা সঠিকভাবে দিলে ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে, খুব বেশি ঘন বা পাতলা হবে না। 4টি আপেলের ডোনাটের জন্য এটা হচ্ছে সঠিক পরিমাণ, আর 2টি আপেল দিয়ে করতে চাইলে এই পরিমাণের অর্ধেকটা নিতে হবে। রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে আসব 10 মিনিট পর। আপেলের স্লাইসগুলো একটি একটি করে ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। ব্যাটার মাখানো আপেলের স্লাইস এখন বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রামে রেখে কোটিং করে নিচ্ছি। আর এই কাজটা কিভাবে করে নিচ্ছি তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সবগুলো আপেলের ডোনাট তৈরি করা শেষ। এখন এই ডোনাটগুলো আমি গরম তেলে ভেজে নিচ্ছি। এজন্য হাঁড়িতে বেশ কিছু তেল আমি গরম করে নিয়েছি। ডোনাটগুলো গরম তেলে রেখে ভেজে নিচ্ছি। হামাগুড়ি খাওয়া ফ্রিজের অ্যাপেল ফেলে না রেখে আপনার সোনামণিদের এইভাবে অ্যাপেল দিয়ে ডোনাট তৈরি করে দিন, দেখবেন তারা খুশিতে ঘপাঘপ এই অ্যাপেলের ডোনাটগুলো খেয়ে নিচ্ছে। ঝটপট তৈরি হয়ে গিয়েছে ভীষণ মজার জুসি অ্যাপেলের ডোনাট। প্লিজ আপনারা একবার আমার এই রেসিপিটা ট্রাই করবেন। এই অ্যাপেলের ডোনাট কে কে তৈরি করে খাবেন প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমি সব সময় আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় থাকি। নতুন এই রেসিপি অ্যাপেল ডোনাট শেয়ার করে দিবেন যাতে করে সবার কাছে পৌঁছায়। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।